আজকে ইম্পর্টেন্ট একটা বিষয় শিখবো আমরা, সেটা হচ্ছে যে একটা পেশেন্ট ক্রনিক কাফ নিয়ে আসলো কিন্তু আমরা এক্সরে করে নর্মাল এক্সরে পেলাম, তাহলে আমরা কী কী জিনিস চিন্তা করব। এরকম কিন্তু পাওয়া যায়, প্রায় দেখা যাচ্ছে এরকম পেশেন্ট আসে ক্রনিক কাফ নিয়ে কিন্তু আমরা এক্সরে করে কিছুই পাচ্ছি না। তখন আমরা কী কী অসুখের কথা মাথায় রাখবো সেটা একটু বলি। প্রথমত আমরা অ্যাজমার কথা মাথায় রাখবো। বাংলাদেশের প্রেক্ষিতে অ্যাজমা খুবই কমন, তাহলে অ্যাজমা হলে কিন্তু চেস্ট এক্সরেতে নর্মাল এক্সরে পাওয়া যায়। এরপরে যেটা আসে হচ্ছে পোস্ট ভাইরাল ব্রঙ্কিয়াল হাইপার রিঅ্যাক্টিভিটি, এটাও কিন্তু আমরা খুব পাই, যে একটা ভাইরাল ফিভার হলো তারপরে ভালো হওয়ার পর কাশি শুরু হলো এবং সেটা কিন্তু সহজে থামতে চায় না। এই ক্ষেত্রে এক্সরে করলে আমরা নর্মাল এক্সরে পাবো। এরপরে দুটো পরিচিত অসুখ, একটা হচ্ছে রাইনাইটিস এবং সাইনোসাইটিস। এই ধরনের প্রচুর রোগী আমাদের দেশে আছে, এই সমস্যাতেও কিন্তু এক্সরেতে তেমন কিছু পাওয়া যাবে না। এন্ডোব্রঙ্কিয়াল টিবি এবং এন্ডোব্রঙ্কিয়াল কার্সিনোমা, টিবিও আমাদের দেশে কমন, ব্রঙ্কিয়াল কার্সিনোমাও কমন। তাহলে এই দুইটা কন্ডিশনে কিন্তু যদি ভিতরের দিকে হয়, এন্ডোব্রঙ্কিয়াল হয়, তাহলে কিন্তু আমরা এক্সরে করে কিছুই পাবো না। এরপরে আসে একটা সাইকোজেনিক, অনেক সময় অনেকের একটা গলায় কাশি দেওয়ার একটা অভ্যাস থাকে, সে কারণে কিন্তু এরকম হতে পারে। কিছু ড্রাগস আছে যেমন এসি ইনহিবিটর, এই ড্রাগসগুলো দিলে কিন্তু ড্রাই কফ করতে পারে। এরপরে যেটা আসে সেটা হচ্ছে আমরা রাইনাইটিস সাইনোসাইটিসের মতো কিন্তু ল্যারিঞ্জাইটিস, যদি ক্রনিক ল্যারিঞ্জাইটিস হয় তাহলে কিন্তু এরকম হতে পারে। স্মোকার আমাদের দেশে অনেক আছে, স্মোকারদের কিন্তু এরকম একটা কনস্ট্যান্ট কাশি থেকেই যায়। তারপরে ইরিটেন্ট ডাস্ট বা ফিউমস, এরকম হলে অনেকের কিন্তু কাশি শুরু হয় এবং এক্ষেত্রে এক্সরে করলে কিন্তু আমরা কিছুই পাবো না। তারপরে যেটা হয় জার্ড বলে একটা অসুখ আছে, গ্যাস্ট্রোএসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, এই অসুখেও কিন্তু এক্সরে করে তেমন কিছু পাওয়া যাবে না। তারপরে যেটা আমরা বললাম যে ব্রঙ্কিয়াল অ্যাজমার কথা বললাম, এন্ডোব্রঙ্কিয়াল টিবি, এন্ডোব্রঙ্কিয়াল কার্সিনোমা, কমন জিনিসগুলো আমি আগে বলছি। তারপরে হচ্ছে গ্যাস্ট্রোএসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, তারপরে পোস্ট ভাইরাল ব্রঙ্কিয়াল হাইপার রিঅ্যাক্টিভিটি, সাইনোসাইটিস, রাইনাইটিস, ল্যারিঞ্জাইটিস, স্মোকার। এরপরে আসে ক্রনিক ব্রঙ্কাইটিস, এই ক্ষেত্রে কিন্তু এক্সরেতে তেমন কিছু পাওয়া যায় না বা চেঞ্জ থাকে না। তাহলে ক্রনিক ব্রঙ্কাইটিসও কিন্তু আমাদের দেশে কমন। তাহলে সিওপিডি দুটো অংশ আছে, একটা হচ্ছে এমফাইসিম এবং ব্রঙ্কাইটিস। তাহলে ব্রঙ্কাইটিসে কিন্তু আমরা এক্সরে করে তেমন কিছু পাবো না, কিন্তু পেশেন্ট ক্রনিক কফ নিয়ে আসবে। এরপরে সাইকোলজিক্যাল কিছু কারণের কথা বললাম। তারপরে যদি তার যে ইসোনোফিলিক ব্রঙ্কাইটিস বলে একটা বিষয় আছে সেটার কথা বললাম, পোস্ট নেজাল ড্রিপ বলে একটা বিষয় আছে, সেগুলোতেও কিন্তু এক্সরে নর্মাল থাকে। তাহলে আমরা নিশ্চয়ই অ্যাপ্রোচটা পারবো। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট বিষয় যে একটা পেশেন্ট ক্রনিক কফ নিয়ে আসলো বাট তার চেস্ট এক্সরেটা নর্মাল। তো ধন্যবাদ সবাইকে, আশা করি এই ধরনের কোনো সিনারিও আসলে আমরা অবশ্যই অ্যান্সার করতে পারবো।